সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আমি হোসাইন আহমেদ, অ্যানিমেল ভিডিও ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এখন আমি দেখাবো আপনাদেরকে ককাটেল বার্ড। আমি এই পাখি তিনটি কিনে নিয়ে এসেছি বাচ্চা। এগুলি আপনার 1500 থেকে 2000 টাকা পর্যন্ত জোড়া, এবং খাঁচাটি কিনছি আমি 1400 টাকা দিয়ে। প্রিয় দর্শক, এবং এখানে যে ব্রিডিং বক্স দেখছেন, এটি কিনেছি আমি 480 টাকা। এটি হচ্ছে আপনার চট্টগ্রামে নূপুর মার্কেট এবং দেওয়ানহাট, এখানে আপনারা পাবেন। বিভিন্ন ধরনের খাঁচা আছে। এই খাঁচাটি আপনার চায়না খাঁচা। প্রিয় দর্শক, এই যে এগুলো দেখছেন, এগুলো আপনার দুমড়াই না। দর্শক শ্রোতা, এখানে দুইটা ককাটেল আপনার গ্রে কালার এবং একটা হচ্ছে লটিনো ইয়েলো কালার। দর্শক শ্রোতা, তিনটা মধ্যে এখনও মেল ফিমেল বোঝা যাচ্ছে না, তবে আশা করি মেল ফিমেল জোড়া মিলে যাবে। এগুলি আপনার 9 থেকে 10 মাস পরে ডিম বাচ্চা করে। দর্শক শ্রোতা, এখানে আর 4-5 মাস পরে আমি এখানে এই ব্রিডিং বক্সটা লাগাবো। এই যে ব্রিডিং বক্স লাগানোর এখানে যে মুখ আছে, এখানে এটার সাথে জুড়ে দিব। দর্শক শ্রোতা, পাখি দুটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি ফেসবুক পেজ আমার অ্যানিমেল ভিডি এবং অ্যানিমেল ভিডি ইউটিউব চ্যানেল ছাড়বো। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ফলো দিবেন। দর্শক শ্রোতা, আপনারা যদি পাখি ক্রয় করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব এবং কয়েকটি বার্ড হাউজেরও নাম্বার দিয়ে দিব। দর্শক শ্রোতা, এই যে দেখেন, আমি কাছে থেকে দেখাই পাখিগুলি কেমন। প্রিয় দর্শক, আমার ইউটিউব চ্যানেল অ্যানিমেল ভিডিও আপনার যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি টিপে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি দূর থেকে ভিউটা নেই, দেখাই আপনাদেরকে কেমন লাগে। এই যে, আল্লাহ হাফেজ।